should take it slow. হ্যালো বন্ধুরা, আমি কল্যাণ, টেকনিক্যাল কল্যাণ থেকে। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি যে রানিং ওয়াটারের যে জল স্পিড একেবারেই কম হয়ে গেলে কীভাবে স্পিড বেশি জোরে নিয়ে আসার জন্য কী পদ্ধতিতে কাজটি করা হয় সেটাই ভিডিওটি আজকে সেই টপিকের উপরে আজকে ভিডিও দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, যে রানিং ওয়াটারের প্রত্যেকটি পাইপলাইনের বা ট্যাপের জল যে একদমই স্পিড কম হয়েছিল, একদম জলগুলি যে ধীরে ধীরে পড়ছিল, যার জন্য কিন্তু এই মেশিনের দ্বারাই আজকে এই পাইপলাইন ওয়াশ করা হচ্ছে। শুধুমাত্র 10 থেকে 15 মিনিট এই কাজটি করলেই কিন্তু পাইপলাইন অবশ্যই পরিষ্কার হয়ে যায় এবং পাইপলাইনের ভিতরে যে নোংরা আবর্জনা বা যে সমস্ত নোংরা বর্জ্য পদার্থ বা যে কিছুই আটকে থাক সেটা কিন্তু পরিষ্কার ক্লিন হয়ে চলে আসে। তো দেখুন বন্ধুরা, এই যে মেশিনটি, এটা একটা পিভিসি পাইপ দিয়ে তৈরি করা হয়েছে। এটা হাওয়া মেশিন, জাস্ট সাইকেলের যেরকম যে পাম্প করে যে হাওয়া দেওয়া হয়, তো সেরকম পদ্ধতির হিসাবেই করা হচ্ছে। তো এটা একটা 1 ইঞ্চি পিভিসি পাইপ 2 ফুটের নেওয়া হয়েছে এবং তার সামনে একটা 1/2 একটা সকেট লাগানো হয়েছে এবং তার আগে একটা নিপিল লাগিয়ে এই কিন্তু হাওয়া মেশিনটিকে তৈরি করা হয়েছে। তো এই যে রডটি দিয়ে হাওয়া যে প্রেসার দেওয়া হচ্ছে, এটা একটা শিক, পাতলা একটা 2 mm একটা শিক, 2.5 সুতের একটা শিট। তো এই শিকের মধ্যে সুতির কাপড় জড়িয়ে যে পাইপ, যে 1 ইঞ্চি পাইপ তার লেন্থে মুড়ানো হয়েছে এবং যাতে হাওয়া যখন প্রেসার দেওয়া হবে সেরকম যেন অবস্থায় টাইট থাকে বা হাওয়াটা যেন ঠিকমতো পাইপের মধ্যে ঢুকিয়ে দিতে পারে, সেই কন্ডিশনে কিন্তু এটাকে সুতা দিয়ে বেঁধে এই সুতির যে কাপড় সেটাকে মুড়িয়ে রাখা হয়েছে এখানে। বন্ধুরা দেখুন পাইপটিকে, এই যে মেশিনটি দেখুন, 2.5 সুতের একটা পাইপ শিক লাগানো আছে, হ্যান্ডেল হিসাবে ওটাকে ব্যবহার করা হচ্ছে। আর আগায় এই যে নিপিল, বন্ধুরা দেখুন একটা নিপিল, তার আগায় 1/2 একটা 1/2 একটা সকেট লাগানো হয়েছে ঢালাইয়ের। তো এইটুকুই, ভিতরে কিন্তু ফাঁকা, কিচ্ছু নেই। তো এই যে ট্যাপগুলো দেখছেন, প্রত্যেকটা ট্যাপের জল কিন্তু একদমই কম বা কমে গিয়েছিল, একদম স্পিড ছিল না। একটা বালতি জল ভরতে প্রায় মোটামুটি 30 মিনিট থেকে 25 মিনিট সময় নিত, যার জন্য কিন্তু এই ওয়াশ বা এই হাওয়া মেশিন দিয়ে প্রেসার দিয়ে হাওয়া প্রেসার করে যে পাইপের যে নোংরা আবর্জনা সেগুলোকে পরিষ্কার করা হচ্ছে বন্ধু। তো দেখুন, আপনারা কিন্তু বাড়িতে কিন্তু এই হাওয়া মেশিন অবশ্যই তৈরি করে যে এই রানিং ওয়াটারের যখন পাইপ জ্যাম হয়ে যাবে তখন কিন্তু আপনারা খুব সহজে ক্লিন করে নিতে পারবেন নিজেরাই। তো আমি পরবর্তী ভিডিওতে আপনাকে সরাসরি দেখাবো আপনাদের বন্ধুরা যে পিভিসি পাইপের মাধ্যমে কিভাবে এই যে হাওয়া মেশিন তৈরি করা হয়েছে, যে পাম্পিংয়ের, সেটা কীভাবে তৈরি করব সেটা আপনাকে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব। এবং আপনারা সেটা বাজার থেকে, হার্ডওয়্যারের দোকান থেকে পিভিসি পাইপ 1 ইঞ্চির 2 ফুটের একটা পাইপ নেবেন, একটা শিক 2.5 সুতের নেবেন, আর 1/2 একটা সকেট আর একটা নিপিল লাগবে। তো বেশি খরচা পড়বে না, আমি সব কিছু বলে দেবো, খরচা কত আসবে টোটাল তথ্য সব দিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। আপনারা অবশ্যই ফলো করবেন ভিডিওটা। যে আপনারা যদি এটা দেখেন যে হাওয়া মেশিন, তো এটা কিন্তু আপনারা তৈরি করে বাড়ির যখন রানিং ওয়াটারের যে জল ট্যাপের যে স্পিডগুলো কমে যাবে তখন কিন্তু আপনারা কিন্তু অবশ্যই এই মেশিনের মাধ্যমেই অনায়াসে 10 থেকে 15 মিনিটের মধ্যে হাওয়া পাস করেই ঠিক করে নিতে পারবেন। তখন কিন্তু মিস্ত্রি ডাকার কোনো প্রয়োজন হবে না। তো আপনারা বন্ধুরা দেখুন, এবং এইভাবেই কিন্তু পাইপটাকে তৈরি করে দিয়ে যে এই হাওয়া মেশিন তৈরি করতে হবে। এই যে ট্যাপের জলগুলো নোংরা বর্জ্য পদার্থ সব এই হাওয়া মেশিনের পাইপের নলের ভিতর দিয়ে বেরোচ্ছে দেখেন। তো আবার এই যে শিকটি ঢুকিয়ে দেওয়া হলো ন্যাকড়া পাচানো অবস্থায়, এটাকে হাওয়া প্রেসার দিয়ে হাওয়া ঢোকানো হচ্ছে ভিতরে। পিভিসি রানিং ওয়াটার পাইপ, সেটার ভিতরে হাওয়া ঢোকানো হচ্ছে এবং হাওয়ার প্রেসারেই
সমস্ত বর্জ্য পদার্থ নোংরা সব হচ্ছে বেরিয়ে চলে আসে জলের মাধ্যম দিয়ে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এটা তৈরি করতে পারেন। এবং তো আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করেন, শেয়ার করেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওগুলি যাতে আপনারা তাড়াতাড়ি পান তার আমি চেষ্টায় থাকব। তো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি বন্ধুরা। তো ধন্যবাদ, গুড ডে, ভালো থাকুন, সুস্থ থাকুন।